আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? বাংলা টেক 369 পক্ষ থেকে আমি আব্দুস সালাম জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে একটি চোর ধরার যন্ত্র মোশন সেন্সর দিয়ে, রিলে দিয়ে এবং ট্রানজিস্টর দিয়ে একটা মাত্র রেজিস্টার দিয়ে কীভাবে তৈরি করতে সেটাই আপনাদের দেখাবো। তবে শুরুতে আমি অনুরোধ করব, জানার আমার এই চ্যানেলটি এখনও নতুন, সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের সবার আগে আপনাদের কাছে চলে যায়। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, দেরি না করে আমরা শুরু করি আজকের কাজ। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ট্রানজিস্টর 547, অত্যন্ত কমন একটি ট্রানজিস্টর। আর এই হচ্ছে সেই পিআইআর মোশন সেন্সর, তারপরে হচ্ছে ডিসি সকেট। এগুলো প্রয়োজনীয় এবং পরিচিত, সবাই জানেন। এটা 6 ভোল্ট রিলে, এটা খুব কমন একটি, অর্থাৎ সবগুলো অ্যাক্সেসরিজ কম্পোনেন্টগুলো কমন, তো সবাই এগুলো চেনা জানা এবং সব জায়গায় পাওয়া যায়। আর একটা 1K রেজিস্টার তো আছেই। এটা হচ্ছে বেস ইমিটার কালেক্টর, 3টা অপশন থাকে একটা ট্রানজিস্টরে, কীভাবে সেট করতে হয় ঠিক এভাবে। তো আমরা নেগেটিভটা কালেক্টর থেকে নেব ট্রানজিস্টরের। রিলের কয়েলের এক প্রান্তে, যে প্রান্ত কয়েল থাকে, অর্থাৎ রিলেটা কাজ করার জন্য। দেখ, আমরা একটু জ্বালাই করে নিচ্ছি এই সাইডটা, ঠিক এইভাবে। মাঝেরটা হচ্ছে 1K রেজিস্টার সেট হবে ঠিক এইভাবে। একটু খেয়াল করলে বন্ধুরা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবেন। ঠিক এইভাবে এখানে এটা ঝালাই করতে হবে। পাশে ডিসি সকেটটা আমরা সেট করছি সুপারগুলো আঠা দিয়ে, এখানে আমরা সেট করব। সুপারগুলো আঠা ইউজ করলে এটা হয়ে যাবে, কারণ বোল্ট যে ঢুকবে 5 ভোল্ট সেটা চেপে দেওয়ার জন্য সুপারগুলো এভাবে দিতে হবে। হ্যাঁ, আমরা এটা আঠা লাগাইছি। এখন আমরা রিলের কয়েলের বাকি সাইডে আমরা সরাসরি পজিটিভ দিয়ে দেবো। নেগেটিভটা রিলে ট্রানজিস্টর হয়ে যাবে আর সরাসরি যাবে। দেখুন, পজিটিভ সরাসরি রিলের যে পাশে ট্রানজিস্টর লাগছিল তার বিপরীত পাশে, ঠিক এইভাবে। অর্থাৎ এটা পজিটিভ বের হবে, এটা রিলের পাশে গেছে, আর ওই পাশে ট্রানজিস্টর জ্বালাই হয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর নেগেটিভটা হচ্ছে ট্রানজিস্টরের ইমিটারে লাগবে, ঠিক এখানে সেট হবে। তো আমরা এখান থেকে কেটে নেই। এখন আমরা এটা হচ্ছে ট্রানজিস্টর ইমিটার, আর এখানে নেগেটিভ ভোল্ট ইন করতে হবে। আমরা সোল্ডারিং দিয়ে একটু এখানে সোল্ডারিং করে নিই। আর পাশাপাশি আমরা এখান থেকে যে সুইচিংটা হবে রিলের মাধ্যমে সেটা করে নিই। অর্থাৎ দুটো তার, যে আমরা 100 ওয়াট বলি আর 50 ওয়াট 20 ওয়াট যে লাইটে আমরা ইউজ করব এই পিআই সেন্সর দিয়ে সিকিউরিটির জন্য, সেই লাইটটা করার জন্য যে সুইচিং হবে সেই লাইন হচ্ছে এটা। অর্থাৎ লাল দুটো তার থাকবে, যে লাইট হবে তার একটা তার শুধু জাস্ট এদিক দিয়ে ঘুরে যাবে। অর্থাৎ এই এক সাইড থেকে ইন হবে আর এক সাইড থেকে আউট হবে লাল তারটা, অর্থাৎ পজিটিভ লাইনটা বা অথবা ফেস লাইনটা লাইটের, যে লাইট আমরা ইউজ করব। তো এক পাশ দিয়ে ইন হবে, এদিক দিয়ে ইন হবে, এদিক দিয়ে আউট হবে। দুটো বাল্বের দুটো লাইনের যে কোনো একটা, ঠিক এভাবে। আর এটা আমরা একটু জ্বালাই সোল্ডারিং করে রাখি। এখানে হবে পিআই সেন্সরের আউট যে পিনটা, সেটা দেখ আমরা পিআই সেন্সর হাতে নিলাম। এখানে 3টা অপশন থাকবে, দেখুন বিসিসি মানে পজিটিভ, আউট মাঝেরটা, গ্রাউন্ড হচ্ছে সাইডেরটা। আমরা কভারটা খুলে নিলাম সবার বোঝার সুবিধার্থে। একটু সোল্ডারিং করে নিচ্ছি। হ্যাঁ, পজিটিভে লাল তার দিলাম, নেগেটিভ কালো তার, আর গ্রাউন্ড যেটা মাঝে থেকে আউট হবে সেটা আমরা এখানে কালোটা দিয়েই নিচ্ছে। আমাদের আউট 3টা লাইন হয়ে গেছে। দিক থেকে এই লাল তারটা চলে যাবে সরাসরি
দেখুন একটু বোঝা যাচ্ছে স্পষ্টভাবে। এই তারটা অর্থাৎ এটা, আর এটা হচ্ছে আউট, সরি ওইটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ 5 ভোল্টের। পজিটিভটা আমরা সরাসরি যে সকেট থেকে পজিটিভ ওখানে দিয়ে দিলাম, আর নেগেটিভটাও সরাসরি নেগেটিভ থেকে, যেখান থেকে 5 ভোল্ট এখানে ঢুকবে সেখানে আমরা পজিটিভ নেগেটিভ দিয়ে সেন্সরে 5 ভোল্ট আমরা ইন করে দিলাম। এখন বাকি রয়েছে মাঝের পিনটা, ওই পজিটিভ নেগেটিভ, এখানে আমরা পজিটিভ নেগেটিভ দেওয়া হয়েছে। মাঝের যে পিনটা আউট সেটা হচ্ছে এই তারটা। সো এই তারটা আমরা এখন সেট করব সেই রেজিস্টরের মাথা, যেখানে আমরা আগে সোল্ডারিং করে রেখেছিলাম। এই জায়গায় অনেক সহজ বন্ধুরা, এটা মাত্র 3টা কম্পোনেন্ট নিয়ে, প্রাইসও অল্প, সম্ভবত সর্বোচ্চ পরিমাণে কত পড়বে 25-30 টাকা, আর এটাও যদি হয় 70 টাকা, সম্ভবত 100 টাকা। 100 টাকা একটা সিকিউরিটি অ্যালার্ম তৈরি। অর্থাৎ এটা যদি আপনি বাসায় ইউজ করে থাকেন তাহলে দেখবেন অবশ্যই এটা অনেক সিকিউর দিবে, একটা সিকিউরিটি গার্ডের কাজ করবে। একটু খেয়াল করেন, এই ইন হচ্ছে 5 ভোল্ট, এখানে নেগেটিভ, এখানে এই পর্যন্ত নেগেটিভে চলে আসছে, আর এখানকার পজিটিভ, পজিটিভ আর মাঝেরটা ওখানে। যাই হোক, এটা আমি বোঝার সুবিধার্থে আবার একটু বোঝা দিচ্ছি আপনাদের। আমাদের এই পর্যন্ত মোটামুটি শেষ। এখন শুধুমাত্র একটা অ্যালার্ম অর্থাৎ বাজার ইউজ করতে হবে, পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ, বাস রিলেতে, অর্থাৎ রিলেতে আমরা সেট করলেই হয়ে যাবে বাজারটা। ঠিক এভাবে আমাদের কাজ কিন্তু 90% শেষ। এখন আমরা একটু টেস্ট করবো আসলে কাজ হলো কিনা। যেহেতু লাইটটা এখন ইউজ করতে পারি নাই, লাইটটা পরবর্তীতে আমরা করে নেব। এগুলো এক জায়গায় যাবে দেশের বাইরে, সরি দেশের বিভিন্ন এলাকায় আমি পাঠাই থাকি। যাক, এটা 5 ভোল্টের একটা অ্যাডাপ্টার আমরা ইউজ করলাম, দেখা যাক কাজ করে কিনা। স্পিকারটা বাইজে উঠবে, সাউন্ড অনেক হইব, সাউন্ড অনেক হইব, মোটামুটি খারাপ হবে না, যথেষ্ট। এখানে যেটা বিয়ার আছে দুটো, সেটা মুখোমুখি করে দিতে হবে এটা অ্যাডজাস্ট করার জন্য, এটা খেয়াল রাখবেন অবশ্যই। আর এখানে যে একটা জাম্পার আছে, এটা লোয়েতে আছে, টান দিয়ে একটু বের করে হাই দিয়ে দিলেই এটা সবচেয়ে ভালো কাজ করবে। আর মাথায় রাখবেন, এটা অন হওয়ার সময় অবশ্যই 3টা সিগন্যাল দিবে, তারপর এটা অ্যাক্টিভ হবে। তখন আমরা যাই হোক, আমরা কাজ শেষ করার পর আমরা একটা এইভাবে এক ধরনের হিটসিন দিয়ে, হিট টিউব বলে আমরা এটা, লাইটার দিয়ে যখন হিট টিউব দেওয়া হয়, অর্থাৎ এটাকে সিকিউরিটির জন্য আরও সুন্দর করার জন্য, অথবা এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য যাতে কোনো সমস্যা না হয়, এভাবে আমরা সার্কিটটাকে ভেতরে সেট করে দিলাম। ঠিক মোশন সেন্সরটা এইভাবে আমরা দিয়ে পরে কেটে দিছি। হ্যাঁ, এখান থেকে আমরা যে 5 ভোল্টের ঢোকার যে রাস্তা সেটা করতাম। যাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।